সকালবেলায় মায়ের পায়ের কাছে বসে বসে বায়না, এখন সন্ধ্যাবেলায় বাবার পায়ের কাছে বসেছে। এখন যাবে বেরু বেরু, ঠিক আছে? বেরু বেরু। সকালে আমি নিয়ে গেছি, এখন বাবা এসছে অফিস থেকে, এখনো চা খাওয়া হয়নি, এখন বসেছে বায়না করতে। আর টাইম হয়ে গেছে, ওই দেখো। মাকে শুধু বললেই চুপ করে বসে থাকে, আর বাবাকে একবারে বেশি আহ্লাদ বাবার কাছে, হাউ হাউ করে উঠে পড়ছে আবার। এই দেখো, এই দেখো, ওরে বাবা, ওরে বাবা। চা খাক বাবা, চা খায়নি তো, আবার দিদির দিকে দেখছে। এসো এদিকে, এসো এদিকে এসো, বসো, বাবা চা খাক তারপর নিয়ে যাবে। ও বাবা রে, এখন বাবা আবার দরজা আবার খুঁটছে। খোলো দরজা, খোলো দরজা, খুলবে? বসবা? না না, মশা ঢুকছে। মশা ঢুকে যাবে, তখন তোমাকেই কামড় দেবে। এসো এসো, নিয়ে যাবে বাবা, নিয়ে যাবে। এসো এসো, একটু বসো, একটু বসো, নিয়ে যাবে। ওরে বাবা বাবা, কত এবার দুঃখ হয়ে যায়। বায়না করার সাথে সাথে আর ধৈর্য থাকে না। সোফায় গিয়ে বসো। সোফাতে বসো, সোফাতে। না না, চললো আবার কে আছে? কি হলো? নিয়ে যাবে, নিয়ে যাবে, একটু বসো না এখানে, ঠান্ডায় বসো না, লোক আসনে এসে বসো, আসনে বসো, আসনে এসে বসো। এখানে এসো, এসো এখানে এসো, এসো এসো। বসো। সেট সেট সেট। বেল্ট পরবা? ও বেল্ট দেবো, দে দে বেল্টটা পরি দে, বেল্ট পরি দে, যাবে বাবা চা খেয়ে নিয়ে যাবে। বেল্ট পরলে তো অধৈর্য হয়ে যাবে। বেল্ট পরলে বেশি অধৈর্য হবে না, তখন আবার চুপ করে বসে থাকবে। ও পালাচ্ছে, বেল্ট পরার নয়। এখনই তো চাইলি বেল্ট, আবার পালাচ্ছিস কেন? হ্যাঁ, পরে নাও, যাও, দিদি পরিয়ে দেবে বেল্টটা, যাও পরে নাও, পরে নাও। সিট সিট সিট। ও মা, গুড গার্ল, গুড গার্ল, পরে নেবে। পড়ো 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 পড়ো, বেল্ট পড়ো, বেল্ট পড়ো। যাবা ছাদে, যাবা? এসো এসো এসো। হ্যাঁ, ও বাবা চা খাচ্ছে, বাবা চা খাচ্ছে, আবার বসেছে। এবার দেখছে চাটা খাওয়া শেষ হলে এবার লাভ হবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও চা, তাই না? বেল্ট পরা হয়ে গেছে, এবার জামার সাথে ম্যাচিং হয়ে গেছে মনে হচ্ছে বেল্টের কালারটা। এখন আর কিছু বলছে না, চা খাচ্ছে বলে এখন বসে আছে চুপ করে। এখন দরজাটা খুলে দেখবে গিয়ে যাচ্ছে আসছে, সেটা দেখবে, ওই জন্য আরো করছে এরকম। চললো আবার দরজার কাছে। নাচন হচ্ছে এবার, নাচন যাবে বলে। ও প্যাকুটা লাগবে আবার। প্যাকুটা এখন নিয়ে যাচ্ছে, আর যেই ঘরে আসবে খেলা করে তারপর আবার খোঁজ করবে প্যাকুটা কোথায় গেল। ও বাবা, প্যাকুটা আবার ফেলে চলে এসছে, আর ও এসে ও পকেটে দেখবে ও আছে কিনা, দেখো তাকাচ্ছে এবার পকেটের দিকে।
আর বসে থাকবে, দাঁড়িয়ে থাকবে। এই ওর প্যাকু নিয়ে আসো। প্যাকুটাকে রেখে চলে এসছে বাবা। ওর জিনিস হারিয়ে যাওয়া মানে একবারে খুঁজে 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 বেড়াবে। যুদ্ধ হয়ে যাওয়া। রোজ এসে পকেটের দিকে তাকাবে, পকেট থেকে বের করে দিচ্ছে কিনা। প্যাকু ওটা আবার যা লিফটে করে যা, গিয়ে নিচে লাগা। এটা নেবা, এই প্যাকুটা নেবা? আর যে প্যাকুটা নিয়ে গেছে সেইটাই লাগবে। এটা নিও। কই এলসা? এদিকে এখন তাকাবেই না। এনে দেবে, এনে দেবে। বাবা আবার একটু পরে গিয়ে এনে দেবে। এটা নাও, হ্যাঁ নাও। বাহ, ওটা নেবে না, তাকাচ্ছেই না। ওটা নেবেই না, ওদিকে তাকাচ্ছেই না। কি হয়েছে? প্যাকু ফেলে চলে এসছে। এসেই তাকিয়ে থাকবে একবারে প্যাকুটাকে নিয়ে আয় না গিয়ে। দিচ্ছি কিনা বার করে। তুই ছাদ থেকে নিয়ে চলে আয়। ও, বাবা প্যাকু ফেলে চলে এসেছে ছাদে, আবার গেল আনতে, ও এখন বসে আছে। তোমাকে নিয়ে গেল না আর? এলসা তোমাকে আর নিয়ে গেল না? বাবা ছুটছে, আসছে কিনা। আবার ঠান্ডায় বসলি? আরে বাবা রে, দেখো এবার কি খুশি, এবার পেয়ে গেছে ওর প্যাকু। পেয়েছো, পেয়েছো এবার? হ্যাঁ, রেখে চলে এসেছিল। যাও খেলো এবার। সব কার্পেট গুটিয়ে দিচ্ছে খেলতে খেলতে। দিচ্ছে না বাবা, দেখো খেলবে, ওটাকে ছুটতে হবে বলে আবার হাও হাও করে চলে যাচ্ছে। আমার কাছে নিয়ে এসো, আমি দেবো। এদিকে কেন এলসা, এখানে নিয়ে এসো। দেখো বসতে দেবে না কিছুতে। আবার নিতে গেলে আবার তখন টুক করে ধরে নেবে নিজে। এই বকে দিচ্ছি গো। দেখো নিচে নিতে দেবে না, নিতে দেবে না, আবার ডাকছে হাও হাও। কই দিলে, দেয়নি? ওটা নয়, সেটা দেখেছো কেমন বুঝছে, অন্য একটা ফেলেছে, যে ওটা নয়, ওটা যেটা ও খেলছিল। না ওটাও নয়, পালিয়ে আসছে। যেটা খেলছিল সেটা দাও। এই দেখো, ও যেটা নিয়ে খেলছিল ও সেইটাকে আনবে। চালাক তাহলে কত, দেখো যখন যেটা নিয়ে খেলছে সেইটা নিয়েই খেলবে। বুদ্ধি যে ওর মাথায় কোথা থেকে অত এলো।